আসসালামু আলাইকুম প্রিয় সবাই, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে এমন একটা হেয়ার ড্রায়ারের সাথে পরিচয় করে দিব যেটা হচ্ছে একবার রিসেন্টলি আসছে, আর এই মডেলটা খুবই পপুলার একটা মডেল। এটার মডেলটা আমি বলে দিচ্ছি। এটার মডেল হচ্ছে BHD510, যেটা 5000 সিরিজের একটা প্রোডাক্ট। আর এটা হচ্ছে ফিলিপসের যতগুলো মডেল আছে তার মধ্যে সবচেয়ে আপডেট ভার্সন করা হয়েছে এটার মধ্যে ডিফিউজার সহ ইউজ করতে পারবেন আপনার হট অ্যান্ড কোল্ড দুইভাবে। আর আয়োনিক সিস্টেম যেটা দেওয়া আছে 8x দেওয়া আছে, মানে অনেক হাই কোয়ালিটির, যেটা আপনার চুলের কোনো ক্ষতি করবে না, চুল ফাটবে না, কোনো কিছু হবে না, চুলের কোনো প্রবলেম হবে না। যেহেতু সামনে শীত চলে আসছে, প্রত্যেকের বাসা কিন্তু একটা হেয়ার ড্রায়ার চাই, সেটা যদি প্রিমিয়াম কোয়ালিটির হয় তাহলে লং টাইম আমরা ইউজ করতে পারবো। এটা সুবিধা হচ্ছে এটা আপনি একটা নর্মাল প্রোডাক্ট না কিনে একটা ভালো প্রোডাক্ট কিনেন, যেটা আপনার টাকা নষ্ট হবে না। আমরা সবসময় চেষ্টা করি ওই প্রোডাক্টগুলো নিয়ে রিভিউ করার জন্য, যেই প্রোডাক্টগুলো আপনি লং টাইম ইউজ করতে পারবেন। আর আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিলে গ্যারান্টি পাবেন। বাংলাদেশে একজনও কিন্তু গ্যারান্টি দেবে না, 1 মাসের একটা রিপ্লেস গ্যারান্টি, 2 বছর সার্ভিস ওয়ারেন্টি। তো যেহেতু সামনে শীত চলে আসছে, তো অনেকের বাসায় ছোট বাবু আছে যারা স্কুল কলেজ ভার্সিটিতে পড়াশোনা করে, ওদের অনেকে হচ্ছে যারা হচ্ছে চাকরি করতেছে, জব করতেছে, শাওয়ার নেওয়ার পরে দ্রুত চুলটা শুকাতে হয়। এর জন্য কিন্তু ভালো একটা ডিফিউজার লাগে, যেটা দিলে আপনি দ্রুত চুলটা শুকিয়ে নিতে পারবেন, প্লাস স্ট্রেটটাও করা যায় এই একটা প্রোডাক্টের মধ্য দিয়ে। তো আমি বলবো ভাই ভালো একটা প্রোডাক্ট নেন। এটা হচ্ছে 2300 ওয়ার্ডের মধ্যে একটা প্রোডাক্ট, এটা খুবই চমৎকার। এটার মধ্যে 3টা স্টেপে আপনাকে হট কোল্ড এবং হচ্ছে আপনার যেটা হচ্ছে আয়োনিক সিস্টেম ভাবে 3টা অপশনে কিন্তু আপনাকে বাতাসটা দিবে। তো আমি বলবো ভাই এই প্রোডাক্টটা দেখলে, প্যাকেটটা দেখলেই বুঝতে পারবেন, খুবই চমৎকার। এটার মধ্যে হচ্ছে একটা ক্যাপ দেওয়া আছে যেটা দিয়ে আপনি চুলটা স্ট্রেটও করে নিতে পারবেন। তো আমি বলবো ভাই ভালো একটা প্রোডাক্ট নেন, লং টাইম ইউজ করেন, আর সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারিটা পেয়ে যাবেন। আর আমাদের শোরুম হচ্ছে হাতিপুর মোতালে প্লাজার গ্রাউন্ড ফ্লোরে 129, 130, 157, 170। আপনি এখানে এসে দেখে ট্রায়াল দিয়েও কিন্তু প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। আর যে ভাইয়েরা আসতে পারবেন না, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হবে। আর অনেক ভাইয়েরা হচ্ছে বাইরে থেকে আমাদেরকে নক করে যে ভাই ভালো একটা হেয়ার ড্রায়ার। আমি বলবো ভাই আমরা সেল করে আমরা জানি, কারণ আমরা এই লাইনে আছি, আমরা কোন প্রোডাক্টটা কেমন সেটা কেনা। আমি হিমেল মার্ট থেকে যেই প্রোডাক্টটা সবচেয়ে ভালো, যেই প্রোডাক্টটা রিভিউ ভালো, যেই প্রোডাক্টটা নিলে আপনার টাকা নষ্ট হবে না, আমি সেটা নিয়ে রিভিউ করার চেষ্টা করি। তো আমি বলবো ভাই এই প্রোডাক্টগুলো নিন, আপনার টাকা নষ্ট হবে না, আমি গ্যারান্টি দিয়ে বললাম। তো যারা যারা লাগবে এখনই অর্ডার করে ফেলুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর হিমেল মার্টের সাথে থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।